নমস্কার বন্ধুরা, সুস্মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার আরেকটা নতুন অসাধারণ একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, যার নাম চিলি পনির। এটা বানাতে খুবই সোজা, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এই চিলি পনির বানানোর জন্য সবার প্রথমে 200 গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন সয়া সস এবং 1 চামচ মতন টমেটো সস এবং হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন, আর 1 চামচ মতন আদা বাটা, আর 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এটাকে কোট করার জন্য। এবার সমস্ত মিশ্রণটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পনিরের গায়ে পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে এর কোটটা খুব ভালো করে হয়ে যায়। ঠিক এরকমভাবে পনিরটাকে মাখিয়ে নিতে হবে। এবার একটা প্যান বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে একে একে পনিরের টুকরোগুলো আমি দিয়ে দেবো। সমস্ত পনিরের টুকরোগুলো আমার তেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে লাল লাল করে একটুখানি ভেজে নেব। পনিরগুলো আমার প্রায় ভাজা হয়েও গেছে। এবার পনিরগুলোকে আমি একে একে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি 1 চামচ মতন রসুন থেতো করে দিয়ে দেব, আর একটুখানি লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি কতগুলো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। লঙ্কাটাকেও ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে আমি একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। ক্যাপসিকামটাকেও ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিতে হবে। ওর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিব। পেঁয়াজগুলো বেশি টুকরো করলে ভালো লাগবে না, একটু বড় বড় করেই রাখতে হবে। পেঁয়াজটাকেও ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটাও ভাজার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লবণটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব। এবার ওর মধ্যে আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং হাফ চামচ মতন লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো এবং 1 চামচ মতন টমেটো সসও আমি এর মধ্যে দিয়ে দেবো, আর হাফ চামচ মতন সয়া সস এবং হাফ চামচ মতন চিলি সস আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার সমস্ত মিশ্রণটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। আমার ভাজা প্রায় কমপ্লিট। এবার আমি একটা কাপের মধ্যে হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে নেব। এটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি যে পনিরগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পনিরটাকে ভালো করে মশলার সাথে আমি একটুখানি কষিয়ে নেব, যাতে পনিরটা একটু ভালোভাবে নরম হয়ে যায় এবং সমস্ত মশলাটা পনিরের ভেতরে ঢুকে গেলে পনিরটা খেতে ভালো লাগবে। আমার রেসিপি পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটা লাইক সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।